মাদার্স ডে স্পেশাল একটা ক্রাফট শুরু করেছিলাম, আর এর ফার্স্ট পার্টটা অলরেডি তোমাদের সাথে কালকে শেয়ার করে দিয়েছি। কাল জেসো লাগিয়ে ফার্স্ট কোডটা অ্যাপ্লাই করেছিলাম, আজকে ডিটেলিংস করব। বাকি সব যেমন তেমন, কোনো একটা ফিগার ড্রয়িং কিংবা এরকম ক্রাফটের চোখটাই সবচেয়ে ইম্পর্টেন্ট, আমার তো তাই মনে হয়। চোখটা সুন্দর হলে পুরো ফিগারটাই লাইভলি হয়ে ওঠে। এইখানে আমি বাঙালি ঘরের মা আর মেয়ের ছবি তুলে ধরেছি, আর ডিটেলিংসগুলো সেই অনুযায়ী করার চেষ্টা করছি। কোনো একটা ক্রাফটকে সুন্দর করে তুলতে গেলে ডিটেলিংসটা মাস্ট। যেমন ধরো স্কিন কালারটা যখন নর্মালি ছিল তখন যেমন দেখতে লাগছিল, অরেঞ্জের শেডটা অ্যাড করায় দেখতে একটু বেটার লাগছে না? ফিগারটা তো যা হোক করে হলো, এবার ব্যাকগ্রাউন্ডটায় একটু কিছু অ্যাড না করলে ভালো লাগছিল না, তাই ছোট ছোট কিছু ডটস অ্যাড করলাম আর একটা ছোট্ট করে মা লিখে দিলাম। পেছনে আঠা দিয়ে আটকে দিলাম একটা ম্যাগনেট, যাতে ফ্রিজে কিংবা আলমারিতে লাগিয়ে রাখতে পারো। ক্রাফটটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আজ আসি, টাটা।